আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে সকল টেকনিশিয়ান ভাই বন্ধুদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা কপ্ল্যান কম্প্রেসর 3 ফেজের। এটা আপনারা কিভাবে পরিমাপ করবেন বা কিভাবে চেক করবেন। আমরা ক্যালিপার মিটার এবং টার্মিনালতে দেখালাম। এটা একটা কপ্ল্যান কম্প্রেসর, কপ্ল্যান এবং স্ক্রোল কম্প্রেসর 3 ফেজ মোটর। এখানে কোনো স্টার্টিং এবং রানিং কমন ওয়াইন্ডিং নেই। এখানে আমরা যতটুকু জানি সবকটা কয়েলের রেজিস্ট্যান্স সমান হবে। এই জন্য আমি আজকে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। আমরা প্রথমে মনে করি এ আর বি ধরলাম। দেখেন একটু রেজিস্ট্যান্স 5.2 ওহমস দেখালো, 5.2 ওহমস রেজিস্ট্যান্স। তারপরে আবার দেখেন এ আর সি, এখানেও 5.1 বা 2 দেখালো। এখন বি আর সি কানেকশনগুলো একটু পরিষ্কার থাকতে হবে, মানে টার্মিনালগুলো, তাহলে আপনার সুন্দরভাবে দেখাবে। একটু 5.243 দেখাচ্ছে, 5.2 পর্যন্ত 5.2 পর্যন্ত আসতেছে। একটু কানেকশন লুজ হলে একটু রেজিস্ট্যান্স বেড়ে যাবে, একটু টাইট করে ধরলে আবার একটু কমে যাবে। একবার সঠিকভাবে দেখতে পারবেন আপনারা। 5.2 রেজিস্ট্যান্স দেখাচ্ছে। আমরা A1 A B A C সাথে দেখলাম যে 5.2 রেজিস্ট্যান্স দেখাচ্ছে, মানে কম্প্রেসার টার্মিনালটা ঠিক আছে। এখন আপনারা BA BC আবার CA CB ধরতে পারেন, একই রেজিস্ট্যান্স দেখাবে। যদি একই রেজিস্ট্যান্স দেখায় তাহলে কম্প্রেসারটা ভালো আছে। কম্প্রেসারের নিচে যে পাইপলাইনটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে সাকশন পাইপলাইন, আর এটা হচ্ছে হেডারে যেটা আছে ডিসচার্জ পাইপলাইন। আবার দেখেন আমি সবকটা কয়েলে আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি আগেই বলেছিলাম আমাদের আজকের টপিকটা হচ্ছে কিভাবে 3 ফেজ কম্প্রেসার চেক করবেন। 3 ফেজ কম্প্রেসারের 3 টার্মিনাল আপনি যেভাবে ধরেন না কেন, এখানে কোনো স্টার্টিং রানিং এবং কমন নেই। আপনি যে কোনো টার্মিনাল ধরেন সেটার ওহমস মানে রেজিস্ট্যান্স একই দেখাবে। যদি সেটা 4 দেখায়, 3 কয়েলে 4 দেখাবে। 5.0 দেখালে 3 কয়েলে 5.0 দেখাবে। 5.2 দেখালে 3 কয়েলে 5.2 দেখাবে। যদি রেজিস্ট্যান্স বেশি কম দেখায় তাহলে আপনার কয়েলে সমস্যা আছে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি টিপিয়ে নেবেন যাতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখেন আমি আপনার একটু খাতা কলমে দেখে দিয়েছি হাউ টু চেক 3 ফেজ কম্প্রেসার মোটর। আমরা এটি দেখেন A B A C, এটা নিচে দিয়েছি B C, মানে একটু আপনি ঘুরিয়ে বেরিয়ে দেন, সমস্যা নাই। কিন্তু কয়েলের তো স্টার্টিং রানিং কমন নেই। আমরা একটু দেখাচ্ছি, যদি ওটা 5.2 দেখাচ্ছিল আমি এটা 5.0 দিয়ে দেখেছি। এ বি সমান সমান 5.0 ওহম দেখেছি এ বি, এবং এ সি সমান দেখেছি 5.0 ওহমস। তারপরে বি সি সমান সমান দেখেছি 5.0 ওহমস। এখন আপনার এখানে সি এ সি বি এবং বি এ বি সি সবই আপনি পেয়ে যাবেন। 3টা টার্মিনাল মাপলে আপনি 6টা টার্মিনাল পেয়ে যাচ্ছেন, কারণ সবকটা টার্মিনালের রেজিস্ট্যান্স একই হবে। স্টার্টিং রানিং কমনে যেমন আপনার কমন আর স্টার্টিং এ একটু বেশি দেখাতো, কমন আর স্টার্টিং এ মিডিয়াম দেখাতো এবং স্টার্টিং আর রানিং এ বেশি দেখাতো, কিন্তু এটা ক্ষেত্রে আলাদা আলাদা। এটা ওয়েন্ডিং এর প্যাচগুলি সব একই রকম ভাবে থাকে, মানে একই রেজিস্ট্যান্স থাকার কারণে একই ওয়েন্ডিং থাকে। 100 পেজ হলে সবকটা কয়েলে 100 পেজই থাকে। আমরা এখন কম্প্রেসারের পচিতে একটু দেখি নেই। কম্প্রেসারের যে স্টিকারটা আছে ডাইকেনের, ডাইকেন কম্প্রেসার, আমরা টার্মিনালটা খুলে আমরা কম্প্রেসারটা দেখে নিব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। দেখেন মডেল নাম্বার দেওয়া আছে, পাওয়ার 3 ফেজ, সোর্স 380 ভোল্ট আর 22 গ্যাস, 50 হার্টজ, এখানে সবকিছু দেওয়া আছে।